এক ছিল জাদুর বন যেখানে সব প্রাণী আনন্দে দিন কাটাত। সেই বনের মাঝখানে ছিল এক রহস্যময় দিঘি যেখানে চাঁদের আলো পড়লে পানি রূপালী হয়ে যেত। সেই বনে বাস করত এক মিষ্টি পরী যার নাম ছিল পরী। পরী থাকত পরীর নামের এক জাদুর রাজ্যে যা মেঘের উপরে ভাসত। একদিন পরী ভাবল, আজ আমি জাদুর বনের প্রাণীদের সাথে খেলতে যাব। সে উড়ে উড়ে বন দেখতে নামল এবং দেখল এক বৃদ্ধ কচ্ছপ ধীরে ধীরে হাঁটছে। কচ্ছপের নাম ছিল কচ্ছপ আর সে ছিল বনের সবচেয়ে জ্ঞানী প্রাণী। পরী কচ্ছপকে জিজ্ঞেস করল, তোমার হাঁটার গতি এত ধীর কেন? কচ্ছপ হাসল আর বলল, ধীরে চলাই তো জীবনের আসল মজাও। হঠাৎ তারা দেখল এক বানর গাছের ডালে ঝুলে মজা করছে। বানরের নাম ছিল বানর আর সে খুব দুষ্টু ছিল। বানর বলল, পরী তুমি এত ধীরে চলতে পারবে না, আমার মতো লাফিয়ে দেখো। পরী হেসে বলল, আমি উড়তে পারি, তোমার মতো লাফাতে তো পারি না। ওদের কথোপকথন শুনে এক হরিণ ছুটে এল, তার নাম ছিল হরি। হরিণ বলল, আমি যদি দৌড় প্রতিযোগিতা করি কে জিতবে? কচ্ছপ মুচকি হেসে বলল, দেখো দৌড়ের জন্য গতি দরকার কিন্তু জীবনে ধৈর্যই আসল শক্তি। পরী বলল, তাহলে আমরা সবাই মিলে এক মজার খেলা খেলিও। সবাই একসাথে জাদুর দিঘির কাছে গেল এবং সেখানে এক গোল হয়ে দাঁড়াল। পরী বলল, আমি এক মন্ত্র বলব, তারপর আমাদের যা ঘটবে তা দেখে আমরা সবাই অবাক হব। সে তার জাদুর কাঠি নেড়ে বলল, আলোর ঝিলিক, মজার খেল, আনন্দে কাটুক সকালের মেল। সঙ্গে সঙ্গে দিঘির পানি স্বর্ণালী হয়ে গেল আর চারপাশ আলোতে ঝলমল করতে লাগল। বানর এক লাফে পানিতে পড়ল আর বলল, ওহো, এটা তো উষ্ণ জলের ঝরনা হয়ে গেছে। হরিণ একটু ভয় পেল কিন্তু কচ্ছপ বলল, আমি তো চিরকাল পানির বন্ধু। সবাই আনন্দে পানিতে নামল আর একসাথে খেলতে লাগল। কিছুক্ষণ পর পরী বলল, বনের সবাই মিলে যদি ভালোবাসায় থাকি তাহলে এই বন চিরদিন জাদুর মতো সুন্দর থাকবে। কচ্ছপ মাথা নাড়িয়ে বলল, তাই তো, বন্ধুত্ব আর ভালোবাসাই হল সবচেয়ে বড় জাদু। সবাই একসাথে হেসে উঠল আর তাদের আনন্দে বনের পাখিরাও গাইতে লাগল। বানর বলল, তাহলে তো আজ থেকে আমরা সবাই সবচেয়ে ভালো বন্ধু। পরী আকাশে উড়ে বলল, আমি আবার আসব তোমাদের সাথে আরও মজা করতেও। সেই দিন থেকে জাদুর বনের সব প্রাণী মিলেমিশে ভালোবাসায় দিন কাটাতে লাগল।